চান্দেহি এরকম করতাম নাকি এক প্লেট গরম গরম ভাত যদি থাকে তাহলে তো পুরো জমে খেয়ে চলেন আজকে আপনাদের সাথে অনেক দূর থেকে আসা শুটকি ভর্তা শেয়ার করবো। শুটকিগুলোকে ভালো মতো গরম পানিতে ধুয়ে নিতে হবে, তো এমনি পানিতে ধুলে চলবে না। এভাবে করে ধুলে শুটকির গন্ধটা ভালো মতন চলে যায়। এরপর হচ্ছে এগুলো ভেজে নিতে হবে। শুটকি, পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল একসাথে ভেজে নিতে হবে। মধ্যে সামান্য লবণ, হলুদ আর ঝালের গুঁড়ো দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে ব্লেন্ডার করে নেবো এগুলো। এখনো কিন্তু শেষ হয়নি, টুকিটাকি কাজ বাকি আছে। এখন আবারও মশলা কষাতে হবে। তেল, পেঁয়াজ, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে পানি দিয়ে ভালো মতো কষাই নেব। তারপর আগে থেকে ব্লেন্ড করা পেস্টটা তাতে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এটা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমাদের ভর্তা রেসিপি